টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে তিন দিনের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হচ্ছে আজ। মোনাজাতে অংশ নিতে পায়ে হেঁটে এবং বিভিন্ন যানবাহনে ইজতেমা ময়দানের দিকে দেশের বিভিন্ন অঞ্চলের মুসল্লিদের ঢল নেমেছে। লাখ লাখ মুসল্লির সাথে দোয়া করলে আল্লাহ তা কবুল করবেন এমন বিশ্বাস নিয়ে তাদের স্রোত যোগ হয়েছে ইজতেমা ময়দানে। মুসলিম উম্মার বিশ্ব শান্তি কামনায় বেলা ১১টার দিকে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবার কথা রয়েছে। মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইমানের বলে আরও বলিয়ান হয়ে এরপর মুসল্লিরা তাদের গন্তব্যে ফিরবেন। গত শুক্রবার শুরু হয়েছিল বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এই পর্বে মাওলানা জুবায়ের অনুসারী দেশ বিদেশের কয়েক লাখ মুসল্লি অংশ নিয়েছেন। তারা শুনছেন দেশ বিদেশের শীর্ষস্থানীয় মাওলানাদের বয়ান। আগামী শুক্রবার বাদ জোহর নামাজের পর ফের আম্বয়নের মধ্য দিয়ে শুরু হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এতে মাওলানা সাদের অনুসারী সহ লাখো মুসল্লি অংশ নেবেন। আর রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ইজতেমা ময়দানে এ পর্যন্ত ৮ জন মুসল্লির মৃত্যু হয়েছে। দর্শক, বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত শুরু হয়ে গেছে। আমরা বিটিভির সৌজন্যে সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের। ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد اللهم آتنا عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة اللهم اصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين اللهم اصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين اللهم إننا ضعفاء فقض في رضاك ظرفنا وخذ إلى الخير بنواصينا واجعل الإسلام منتهى رضائنا اللهم اشرح صدورنا للإسلام اللهم حبب إلينا الإيمان وزين في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين اللهم اجعلنا من الراشدين اللهم اجعلنا من الراشدين اللهم اجعلنا هداة مهديين غير ضالين ولا مضلين يا مقلب القلوب ثبت قلوبنا على دينك يا مقلب القلوب ثبت قلوبنا على طاعتك اللهم إن نواصينا وجوارحنا بيدك لن تملكنا منها شيئا فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا واهدنا إلى سواء السبيل اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا اللهم آت نفوسنا تقواها وزكها وأنت خير من زكاها أنت وليها ومولاها اللهم إن نواصينا وجوارحنا بيدك لم تملكنا منها شيئا فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا واهدنا إلى سواء السبيل اللهم
اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن اولئك رفيقا. اللهم لا سهل الا ما جعلته سهلا وانت تجعل الحسن سهلا اذا شئت. اللهم لا سهل الا ما جعلته سهلا وانت تجعل الحزن سهلا اذا شئت. لا اله الا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين. نسالك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل مر والسلامة من كل اسم. لا تدع لنا ذنبا الا غفرته يا ارحم الراحمين يا ارحم الراحمين. ولا هم الا فرجته ولا كرب الا نفسته ولا مرض الا شفيته وعافيته ولا حاجة هي لك رضا الا قضيتها يا ارحم الراحمين يا ارحم الراحمين. اللهم اكتب بنا في تيسير كل عسير فان تيسير كل عسير عليك يسير. ونسالك اليسر والمعافاه في الدنيا والاخره. اللهم انا نسالك العفو والعافيه في الدنيا والاخره. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. اللهم انا نسالك من الخير كله عاجله وآجله ما علمنا منه ما لم نعلم ونعوذ بك من الشر كله عاجله وآجله ما علمنا منه ما لم نعلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك خير ما سألك منه نبيك سيدنا محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذ منه نبيك سيدنا محمد صلى الله عليه وسلم. وأنت المستعان وعليك البلاء ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم
ইমানকে মজবুত করে দেন ইমানি মেহনতের মধ্যে আমাদের লাগায় দেন আল্লাহ আমরা ইমানকে ছেড়ে দিয়া দুনিয়াকে বড় মনে করে দুনিয়ার মেহনতের মধ্যে লাগছি আল্লাহ অন্তত ইমান যে আপনি দান করছেন আল্লাহ ইমান সবচেয়ে বড় নিয়ামত ছিল আপনার আল্লাহ সবচেয়ে বড় সম্পদ একজন মুসলমানের ইমানের চেয়ে বড় সম্পদ আর কিছুই নাই আজ মুসলমান ইমানকে ছেড়ে আল্লাহ মালকে বড় সম্পদ মনে করতেছে আল্লাহ দুনিয়াকে বড় সম্পদ মনে করতেছে আল্লাহ দাওয়াত ও তাবলীগের মেহনতের দ্বারা আল্লাহ হর মুসলমানকে তার ইমানের মূল্য বোঝার তৌফিক নসিব ফরমান আল্লাহ তার ইমানের সম্পদকে হেফাজত করার তৌফিক নসিব ফরমান আল্লাহ ইমানের মূল্য কি মূল্যবোধ দিনের ভিতরে পয়দা করে দেন আল্লাহ ইমানই যে সবচেয়ে বড় সম্পদ আল্লাহ একথা বুঝবার তৌফিক নসিব করে দেন আল্লাহ ইমানের সঙ্গে দুনিয়ার জিন্দগি নসিব করে দেন আল্লাহ আখিরাত ইমানের উপরে মজবুত রাখেন আল্লাহ মওত মা বাদ আল মওত মধ্যে বরকত নসিব করে দেন আল্লাহ সুন্নাত ওয়ালি জিন্দগি সওয়াব নসিব করে দেন আল্লাহ সুন্নাত মোতাবেক জিন্দগি যাপনের তৌফিক নসিব করে দেন আল্লাহ রাত ও দিন 24 ঘন্টার জিন্দগি আল্লাহ আমাদের ইবাদত আমাদের বন্দেগি সব সুন্নাত মোতাবেক করার তৌফিক নসিব করে দেন আল্লাহ সুন্নাত রূপে আমাদের জিন্দগি উঠায় দেন আর সুন্নাতের আগ্রহ আমাদের ছেলের ভিতরে পয়দা করে দেন সুন্নাতের শখ আমাদের ছেলের ভিতরে পয়দা করে দেন আল্লাহ আমাদের ব্যক্তিগত জিন্দগি আল্লাহ হেফাজতের জিন্দগি আল্লাহ সমস্ত দুনিয়ার সমস্ত কাজ সুন্নাত মোতাবেক করার তৌফিক নসিব করে দেন আল্লাহ সুন্নাতের আল্লাহ সুন্নাত আমাদের মধ্যে জিন্দা করে দেন আল্লাহ পুরা উম্মতের মধ্যে সুন্নাতকে জিন্দা করে দেন বিরাতকে খতম করে দেন আল্লাহ সুন্নাতকে জিন্দা করে দেন আল্লাহ বিরাতকে খতম করে দেন আল্লাহ আপনার সাহাবে মারুফকে জিন্দা করে দেন আল্লাহ নাফরমানিকে খতম করে দেন আপনার নাফরমানির প্রতি ঘৃণা পয়দা করে দেন আল্লাহ আপনার ইবাদতের প্রতি আগ্রহ পয়দা করে দেন আল্লাহ আপনার ইবাদতের শখ আগ্রহ পয়দা করে দেন আপনার হুকুম মোতাবেক আমাদের জিন্দগি চালাবার তৌফিক নসিব করে দেন আল্লাহ আপনার হুকুম মোতাবেক জিন্দগি চালার তৌফিক নসিব করে দেন আল্লাহ আপনার নাফরমানি থেকে আমাদের ফিরায় রাখেন আল্লাহ আপনার নাফরমানি থেকে আমাদেরকে জবরদস্তি ফিরায় রাখেন আল্লাহ আপনি তৌফিক দিনেওয়ালা আল্লাহ আপনার ইবাদত চলার তৌফিক আমাদেরকে নসিব করে দেন খুশবালি নামাজ নসিব করে দেন আল্লাহ আপনার ইবাদত শিখার তৌফিক নসিব করে দেন আল্লাহ নামাজকে সুন্দরভাবে আদায় করার তৌফিক নসিব করে দেন আল্লাহ নামাজের পাবন বানায় দেন আল্লাহ নামাজের পাবন আমাদেরকে বানায় দেন আল্লাহ নামাজের শখ আগ্রহ আমাদের ছেলের ভিতরে পয়দা করে দেন আল্লাহ আমাদের ছেলের ভিতরে পয়দা করে দেন আল্লাহ এলমে নাফে আমাদেরকে নসিব করে দেন আল্লাহ জেহালত আমাদের ভিতর থেকে দূর করে দেন আল্লাহ মূর্খতা অজ্ঞতা দিনের ভিতর থেকে দূর করে দেন আল্লাহ ইলম আমাদেরকে নসিব করে দেন যে এলম আপনি আসমান থেকে নাজিল করতেন লোহ মাহফুজ থেকে নাজিল করতেন সমগ্র মানব জাতির হেদায়তের জন্য নাজিল করতেন আল্লাহ ওই এলমের শখ আগ্রহ আমাদের ছেলের ভিতরে পয়দা করে দেন আল্লাহ এলমের মূল্যবোধ আমাদের ছেলের ভিতরে পয়দা করে দেন আল্লাহ আপনার শুক্র ধ্যান আমাদেরকে নসিব করে দেন আল্লাহ গাফলতকে আমাদের দূর করে দেন আল্লাহ গাফলতকে দূর করে দেন আল্লাহ শুক্র ধ্যান নসিব করে দেন আল্লাহ আমাদের আখলাককে সুন্দর করে দেন আল্লাহ আমাদের আখলাককে সুন্দর করে দেন আমাদের থেকে বদ আখলাকিকে দূর করে দেন আল্লাহ বদ আখলাকিকে দূর করে দেন আল্লাহ সামাইল দ্বারা আরাস্তা ফরমান আল্লাহ রাজাইল থেকে পাক ফরমান আল্লাহ সমস্ত ভালো ভালো গুণ আমাদের নসিব করে আল্লাহ সমস্ত খারাপ গুণ থেকে আমাদেরকে খারাপ দোষ থেকে আমাদেরকে মুক্ত করে দেন আল্লাহ আল্লাহ মুসলমানের জান মাল আবরু ইজ্জতের হেফাজত ফরমান মুসলমানের মুলকের হেফাজত ফরমান মুসলমানের ঈমান আমাল আখলাকের হেফাজত ফরমান আল্লাহ আপসে উলফত মহব্বত কায়েম ফরমান আল্লাহ ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম ফরমান আল্লাহ তাফারুক ও তাশাদ্দুদকে খতম ফরমান ঝগড়া বিবাদ মারামারি হানাহানিকে খতম ফরমান আল্লাহ ইখলাসের দৌলত নসিব ফরমান আল্লাহ আপনাকে রাজি করার জজ্বা আমাদের ভিতরে পয়দা ফরমান আল্লাহ হর কাজে আমরা আপনাকে রাজি করতে চাই
আল্লাহ এরকম আল্লাহ আমাদের দিলের ভিতরে পাতা করে দেন। আল্লাহ মানুষকে রাজি করে কোনো লাভ নাই। আল্লাহ আপনি আমাদের বাবা, আপনি যদি আমাদের উপরে রাজি হয়ে যান, আল্লাহ আমাদের আর কোনো অসুবিধা থাকবে না, দুনিয়াতেও থাকবে না, আখেরাতেও থাকবে না। আল্লাহ আপনি আমাদের উপরে রাজি হয়ে যান। আল্লাহ আপনার রেজাবাদী জিন্দগি আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ আপনার রেজাবাদী জিন্দগি আমাদেরকে নসিব করে দেন। নারাজিবাদী জিন্দগি থেকে আমাদের হেফাজত ফরমান। আল্লাহ আপনার নারাজিবাদী জিন্দগি থেকে হেফাজত ফরমান। আল্লাহ আপনার রেজাবাদী জিন্দগি আমাদেরকে নসিব ফরমান। আল্লাহ আল্লাহ আমাদেরকে দুনিয়া তলাতে ফুটগান্ধি রিয়াকারি থেকে হেফাজত ফরমান। আল্লাহ দিনের কাম দুনিয়ার জন্য করা থেকে হেফাজত ফরমান। দিনের কাম খালেস আপনার জন্য করার তৌফিক নসিব করান। আল্লাহ আল্লাহ এই দাওয়াত ওয়ালা কামকে পুরো আলম আমাদের জিন্দা ফরমান। আল্লাহ পুরো উম্মতকে দাওয়াত ওয়ালা কাজের উপর মুজতামে ফরমান। আল্লাহ এই কাজের সমস্ত রুকাওয়াতকে দূর ফরমান। আল্লাহ সমস্ত রুকাওয়াতকে দূর ফরমান। আল্লাহ সমস্ত রুকাওয়াতকে দূর ফরমান। আল্লাহ এই কামকে সারা দুনিয়াতে জিন্দা ফরমান। আল্লাহ পুরো আলমের মধ্যে পুরো উম্মতকে এই দাওয়াত ওয়ালা কাজের উপর মুজতামে ফরমান। এই কাজের মধ্যে লাগাই দেন। এই কাজের সমস্ত রুকাওয়াতকে দূর ফরমান। আল্লাহ সমস্ত বাধাকে দূর করে দেন। আল্লাহ সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন। আল্লাহ সহজ করে দেন। আল্লাহ সহলত ইউসুফের মামলা ফরমান। আল্লাহ ফজল সালামের মামলা ফরমান। আল্লাহ মাহফিয়ত মামলা ফরমান। আল্লাহ এই কাম কামকে হেফাজত ফরমান। আল্লাহ কাম করতে বলাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ কামের মারাকিবদেরকে হেফাজত ফরমান। আল্লাহ হাসা জানের থেকে হেফাজত ফরমান। উপর নিচে ডাইনে বাঁয়ে আগে পিছনে থেকে হেফাজত ফরমান। আল্লাহ হাতের কালমাকে বুলন্দ ফরমান। আপনি করতে পারবেন। আল্লাহ জমিন আসমানের মালিক আপনি। আল্লাহ জমিন আসমানের সমস্ত মখলুকের চুলের ঘুটি আপনার হাতে। আল্লাহ আল্লাহ যারা এই দিনকে নোকসান পৌঁছাইতে চায়, আল্লাহ দিনের কামে ভাজা হইতে চায়, আল্লাহ তাদের ব্যবস্থা আপনিই করেন। আল্লাহ আপনি তাদের ব্যবস্থা করেন। আল্লাহ আমাদের শক্তি নাই, আমাদের ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার, সব শক্তি আপনার। আল্লাহ মাহের সমস্ত চক্রান্তকে ফেল করে দেন। আল্লাহ যত রকম দুনিয়াতে ফিতনা ফসাদের রাস্তা বন্ধ করে দেন। আল্লাহ বাতিলের চক্রান্তকে ফেল করে দেন। আল্লাহ বাতিলের চক্রান্তকে বাতিলের উপরে ব্যবহার করেন। আল্লাহ বাতিলের চক্রান্তকে বাতিলের জন্য ব্যবহার করেন। আল্লাহ তাদের স্কিম তাদের উপরে ব্যবহার হোক। আল্লাহ আল্লাহ হকের কালমাকে বুলন্দ ফরমান। আল্লাহ হকের রাস্তাকে প্রশস্ত করে দেন। আল্লাহ হকওয়ালাদের মদদ ফরমান। আল্লাহ হকওয়ালাদের মদদ ফরমান। আল্লাহ হকওয়ালাদের মদদ ফরমান। আল্লাহ হকওয়ালাদের মদদ ফরমান। আল্লাহ হকের রাস্তাকে খুলে দেন। আল্লাহ হকের রাস্তাকে খুলে দেন। আল্লাহ হকের হেফাজত ফরমান। হকওয়ালাদের হেফাজত ফরমান। গাইবি জাহিদ কামিলে হাল ফরমান। আল্লাহ কদম কদমে নুসরত ফরমান। মামলা ফরমান। আল্লাহ আপনার নুসরত ছাড়া কিছুই হবে না। আল্লাহ আপনি নুসরত করলে বালা। আল্লাহ আপনি নুসরত করেন। আল্লাহ হকওয়ালাদের মদত ফরমান। গাইবি জাহিদ কামিলে হাল ফরমান। আল্লাহ কদম কদমে নুসরত ফরমান। সহরত ইউসুফের মামলা ফরমান। আল্লাহ ফজল করমের মামলা ফরমান। আল্লাহ ইস্তেমায় যা কিছু বলা হয়েছে শোনা হয়েছে, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ইস্তেমাকে কবুল করেন। আল্লাহ ইস্তেমাকে কবুল করেন। আল্লাহ ইস্তেমাকে কবুল করে আল্লাহ সারা আলমের জন্য হিদায়তের ফয়সলা করেন। আল্লাহ সারা আলমের জন্য হিদায়তের ফয়সলা করেন। আল্লাহ সারা আলমের জন্য হিদায়তের ফয়সলা করেন। আল্লাহ খাস করে এই দেশের জন্য হিদায়তের ফয়সলা করেন। আল্লাহ হর খাল হর মুসলমানকে আল্লাহ এই কাজের মধ্যে লাগাই দেন। আল্লাহ এই কাজের মধ্যে লাগাই দেন। আল্লাহ যারা এই ইস্তেমার মধ্যে আল্লাহ মেহনত করছে, আল্লাহ তাদের সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ তাদের বদলা দুনিয়া আখেরাতে তাদেরকে নসিব করেন। আল্লাহ যারাই যে কোনো ভাবে আল্লাহ এই ইস্তেমার জন্য আল্লাহ সাহায্য করছে, সহানুভূতি করছে,
وسلام على المرسلين والحمد لله رب العالمين.